সকাল সকাল ব্রেকফাস্ট, এটা কি ব্রেড ডিম সোমের হাতে। সোমকে দেখানো যাবে না এখন, ঠিক আছে? কালকে রাত্রি 3টের সময় ঘুমিয়ে আজকে সকালে উঠে ব্রেকফাস্ট বানিয়ে আমাকে দিয়েছে। অনেক কাজ করে ছেলেটা, দেখাবো একটু। এই যে 3টের সময় ঘুমিয়েছে রাত্রেবেলায়। তোর মুখটা দেখাচ্ছি, শুধু বডিটা দেখাইনি। নে, টাকা পয়সা দেবো না দেবো না? নে, আমার পার্স থেকে খুলে নে। দেখো, আমার পার্স থেকে টাকা পয়সা বের করানো হচ্ছে, কিন্তু পার্সের ভেতরটা দেখাচ্ছি না। 200 টাকা, 400 টাকা, 500 টাকা নিয়ে চলে যাও, যত খুশি। কী কী আনবি বলতো? চিকেন নিবি, আর হচ্ছে দই নিবি, ঠিক আছে? 500 চিকেন, 500 দই, আর কিছু নেই। তুই কিছু খাবি? আর খেতে চাইলে খা, তোর তো কিছু আর তো কিছু লাগবে না। তাহলে নিয়ে আসবি, 500ই নিয়ে নিবি, কেন কি আজকে তো বিকেলে বাজারে যাব। চশমা নিলি না? চশমা নিবি না? এনে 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 ব্যাগ দিতে হবে। চলো, বাই বাই বাই। আমি চিকেনটা নিয়ে রান্না করে খেয়ে দিয়ে আসবি। চিকেন নিয়ে রান্না করে খেয়ে দিয়ে আসবি? আসবি তাহলে, বাই। সোম গেছে বাজারে, ও বাজার করে আস্তে আস্তে আমি ভাবছি যে ওই ব্রেকফাস্টের পরে বাসনগুলো ধোয়ার আছে, ওই বাসনগুলোও ধুয়ে নেবো। আর কিছু কাটাকাটি করার আছে, ওই কাটাকাটিগুলো করে নেবো, কারণ ও আস্তে আস্তে ধরো 15-20 মিনিট তো লাগবেই। ততক্ষণে আমি একটু যতটা কাজ এগিয়ে রাখা যায়। আর ও আসলে কী হয় না, একটু মানে সারা সপ্তাহ তো থাকে না, ওই 2 দিন থাকে, গল্প করতে করতে কাজ করতে অনেক লেট হয়ে যায়। তাই জন্য ভাবি যে ওই যে টাইমটাও বাইরে যাবে, বাজারে যাবে, সেই টাইমটা আমি কোনোরকমভাবে ঘরের কাজগুলো করে নেবো, কাটাকাটি এগুলো সব করে নেবো। ঘরটা ভাবছি ঝাঁটিয়ে একটু মুছেও নেবো। সব থেকে সমস্যা হয়ে গেছে, আমার ঘর ঝাঁটার ডান্ডা যেটা ছিল, ডান্ডাটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। কালকে ওই ঝাড়ু কেনার সময় ওই ডান্ডাটাও কিনতে গেছিলাম, পেলাম না ডান্ডাটা। এবার মপ কিনবো, অর্ডার দেবো বলে, এবার মপ আসতে তো 2-3 দিন টাইম লাগবে। আর আমাদের এখানে বিগ বাজারটাও বন্ধ হয়ে গেছে, ওটা কি রিলায়েন্সের আবার কিছু একটা স্টোর হয়েছে। তো এবার সমস্যা হচ্ছে যে আমাকে ইমিডিয়েটলি আমার লাগবে। এবার আজকে বোধ হচ্ছে আমাকে হাত দিয়ে ঘরটা মুছতে হবে। তো যাই হোক, চলো আমি বাসনগুলো ধুয়ে নিই। আর এই দেখো, এই গাছটা দেখতে পাচ্ছ, এটাই কালকে লাগালাম রাত্রেবেলা। মানে গাছটা 1-2 দিন আগে আনা হয়েছিল, কিন্তু বাড়িতে মানে টবের মধ্যে লাগানো হয়নি, একটু বড় টব চাই। তো কালকে টব নিয়ে এসে, কাকিমা টব নিয়ে এসেছিলো, কাকিমাই লাগিয়ে দিয়েছে, কাকিমাদের একটা লাগিয়েছে, আমার একটা লাগিয়েছে, দিয়ে এই যে এই জায়গাটাতেই আমি রেখেছি। ভালো করে দেখা যাচ্ছে না, পরে তোমাদের একদিন আমি দেখিয়ে দেবো। তো চলো এখন আমি কাজ করে নিই, সোম আস্তে আস্তে যেন অনেকটা কাজ আমার হয়ে যায়। রোদ থেকে এসে হ্যাঁ, হাত ধুয়ে এবার থেকে আবার পর তরমুজ, তুই আবার এবার থেকে মাস্ক পরা শুরু কর কিন্তু। হ্যাঁ, তো কোভিড বাড়ছে না। দেখো, কাকিমা তরমুজ দিয়ে গেছে, এই যে এসেই চশমা খোলা নেই, হাতটা ধুয়ে কোনো রকমে বসে পড়েছে। সারাক্ষণ খাই, একে যদি কেউ সারাদিন নিয়ে গিয়ে খাওয়াতে পারে। ওষুধ খাসনি? বাহ, ভালো আছে, মিষ্টি আছে তরমুজটা। কাকিমাকে থ্যাংক ইউ বলেছিস? ওয়েলকাম বলেছিস কেন? কেন? তাহলে আমি খাবো। আজকের মতো ভুল আমি কোনো দিনও করিনি। আজকে জানি না এটা কী করে হয়ে গেল। আমি চিকেনটা রান্না করে নিয়েছি, বিরিয়ানির জন্য চিকেনটা আগে কষিয়ে নিয়েছি। তখন হচ্ছে সোমকে বললাম যে চিকেনটা একটু মাখিয়ে দেবো, ও বললো সব কিছুতে চিকেনের মধ্যে দিয়ে দেবে, আমি চিকেনটা মাখিয়ে দেবো। তারপরে আমি দই টই যা কিছু লাগবে সব কিছু দিয়েছি। তারপরে একদিকে হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে আমি রেখে দিয়েছি। এবার মিক্সির ওপর রেখে দিয়েছি, মিক্সিতেই ওটা থেকে গেছে, আমার দিতে মনে নেই। চিকেন শুধু আমি দিয়ে রাখতে থাকি। চিকেনটা আমি শুধু বেরেস্তা দিয়ে রান্না করি, বেরেস্তাটা দিয়ে আমি চিকেনটা কষাই মেনলি, বিরিয়ানির চিকেনটা। তো ওটা করে নিয়েছি। তারপরে চিকেনটা করার পরে ভাবছি যে গন্ধটা একটু আসছে না কেন, একটু অন্যরকম লাগছে কেন। তারপরে পাশেই দেখলাম যে মিক্সির বাটিতে ওই আদা রসুন পেস্টটা থেকে গেছে, ওটা আমি দিইনি। এবার কী করে দেবো? এবার সঙ্গে বললে তো চিৎকার করবে, কিন্তু না বললেও হবে না, ও বুঝে যাবে। তাই ভাবলাম ওকে বলবো। এখন আমি চিকেনটা ভাবছি যে মানে আলাদা করে রেখে একটা অন্য কড়াইতে তেল দিয়ে আদা রসুনটা ভেজে চিকেনটা দিয়ে একটু কষিয়ে নেবো। তো দেখি, সোমকে এখন বলি। খুব বিমারি,
এই যে দেখো কোনোদিন দেখেছো নতুন রেসিপি মাংস তৈরি হয়ে যাওয়ার পরে আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে। আদা রসুন পেস্টটাকে আমি ভেজে নেবো একটু, তারপরে এটা ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে ওকে একটু করে নেবো। আজকে চিকেনটা যে কী অবস্থা হবে আমি বুঝে গেছি। সুন্দর হবে, তুমি দেখবে আজকেই তুমি চিকেনটা খেয়ে থাকবে। এটা নাকি বিরিয়ানি হবে, এটা নতুন ধরনের একটা বিরিয়ানি হচ্ছে এখানে আদা রসুন পেস্ট পরে দেওয়া হবে। আদা রসুন এটা হচ্ছে নতুন, তুমি দেখো এটা যদি ভালো লাগে এটাই ভাইরাল হবে, দেখবে। হ্যাঁ নতুন ভাইরাল হবে তো। ম্যাডামকে মনেও পড়েছে এটা সব কিছু বানানোর পরে কি আমি তো আদা রসুন দিই। চিকেনটা ওই যে দেখো, হ্যাঁ চিকেন দেখো, দেখে কিন্তু মনে হচ্ছে না, কিন্তু খেয়ে নিশ্চয় মনে পড়বে এটা কি টেস্ট। খেয়ে না, আমি হচ্ছে গন্ধটা যখন শুনেছিলাম তখন ভাবলাম যে গন্ধটা একটু অন্যরকম কেন লাগছে, তারপরে মিক্সিতে হাত দিয়ে দেখলাম যে মিক্সিতে আমার এটা মানে থেকে গেছে, ভাবলাম তোমাকে বলবো না। ঠিক আছে কোনো অসুবিধা নেই, এটা ভাজা হয়ে গেল, ওটার সাথে মিশিয়ে দিলে তারপর জল দিয়ে দেবো একটু। ঠিক আছে দেখি, আজকে তো মনে হচ্ছে অবস্থা খারাপ হবে, যাই হোক লেটস সি কি হয়। ঠিক আছে করো। দুপুরের পর থেকে না একদম ভিডিও করা হয়নি, তার কারণ হঠাৎ করে আমার শরীরটা আফটার লাঞ্চ খুব খারাপ হয়ে যায়। তারপরে আমি একদম কেলিয়ে পড়েছিলাম, বিছানাতেই ছিলাম এতক্ষণ। তো এখন ভাবলাম যে বাজারে আমাকে যেতেই হবে কয়েকটা জিনিস আনার জন্য, ওই জন্য জাস্ট বেরিয়েছি। তো কিছু সবজি আনার আছে, ফ্রুট শেষ হয়ে গেছে ওগুলো আনার আছে। আমি সকালে বললাম ঘর মোছার আমার ডান্ডাটা নষ্ট হয়ে গেছিলো, ওটা আজকে অর্ডার দেওয়া ছিল, আনার আছে। বেশ কিছু জিনিস আনার জন্য চলো সোম নিচে গেছে, আমি যে নিচে যাব এখন। তো চলো তাড়াতাড়ি করে চলে আসি বাজার থেকে। ললিপপ দেখো দোকানে গেছিল 2 টাকা দিয়ে ললিপপ কিনে দিতে হয়েছে। কি ললিপপ ওটা? তো ভালো লাগে এগুলো? খুব ভালো লাগে। এদিকে তাকা, মুখটা লুকা। সিট পপ। তোর নাকি সুগার যে 350 সুগার। আমার সুগার লো হচ্ছে, এই জন্য মাথা ঘুরছে। দেখবে জামা প্যান্টার অবস্থা দেখো, ছি কত নোংরা রে তুই। ওকে আটা নিয়েছিলাম ওই জন্য এরকম সাদা, মানে সারা গায়েও সাদা হয়ে গেছে। আমাদের দুজনেরই ডিনার স্কিপ হয়েছে, তার কারণ আমার তো শরীরটা খারাপ ছিলই, সঙ্গে সোমেরও শরীরটা সন্ধ্যাবেলা থেকে বেশ খারাপ করছে। আর অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে মানে আজকে তো খুব বেশি গরম পড়ে গেছিলো, মানে খুব হাওয়া দিচ্ছিলো ঠিকই কিন্তু একটা গুমোট গরম ছিল। ওই জন্য মনে হয়, আমি তো জল টল খাই না একদমই, ওই জন্য মনে হচ্ছে আমার ডিহাইড্রেশন টাইপের কিছু একটা হয়েছিল। লাঞ্চের পর থেকে ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো যে আমাকে মনে হয় স্যালাইন ট্যালাইন দিতে হবে, এরকমই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক তারপর থেকে আমি ওআরএসের জল খেয়ে সন্ধ্যাবেলার পরে একটু মোটামুটি এখন সুস্থ লাগছে। আর সন্ধ্যাবেলা পর্যন্ত তো আমার মনে হচ্ছে হাঁটা চলাই করতে পারছিলাম, আমি মানে সোফাটাতে গিয়ে শুয়েই ছিলাম। সন্ধ্যাবেলা 6টা বেজে গেছে, তাও আমার উঠতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে ঘুমোই, তেমন একটা ঘুমের স্লিপিং পিল খেলে যেরকম হয় ওরকম টাইপের আমার লাগছিলো। তো এখন সোমেরও দেখছি সেম সিচুয়েশান হচ্ছে, কন্ডিশনটা একটু খারাপ যাচ্ছে। ওই জন্য ও বলেছিল যে ও একটু বিরিয়ানি রাত্রে খেয়ে নেবে, আর আমার যেহেতু শরীরটা খারাপ আমি একটু জল দিয়ে মুড়ি খেয়ে নেবো ভিজিয়ে। আমি জল দিয়ে মুড়ি খেয়েছি, ও বেচারা খাবে বলে জাস্ট বাথরুম থেকে ফিরেছে, তারপরে বলছে যে না শরীরটা ভালো লাগছে না, স্বাদ দিচ্ছে না, খাবো না। দিয়ে ও শসা টমেটো খেয়েই জাস্ট বললো যে না একটু হেঁটে আসি, ছাদে হাঁটতে গেছে। আমিও ভাবলাম যে ভিডিওটা এন্ড করে তারপরে ছাদে যাব। আজকে আর বেশিক্ষণ হাঁটবো না, আজকে জাস্ট এসেই শুয়ে যাবো, ওর আবার কালকে সকালে আবার তোমার অফিস আছে, অফিসে যেতে হবে। তো চলো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো আজকের মতো গুড নাইট, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।